পলাশ ফুলের রঙে আজ লেগেছে কার রক্ত, বসন্তের এই মাতাল হাওয়ায় হৃদয় অতি শক্ত। ফাগুন আকাশ সিঁদুর রাঙা বিষাদ মাখা ঘ্রাণ, শিমুল তলায় লুটিয়ে পড়ে কারা হাজারি গান। ও এই রক্তাক্ত বসন্ত, প্রেমের বেশে মৃত্যু নামে। এই রক্তাক্ত বসন্ত। বৃষ্টি, বল একটা কথা বলার ছিল। বল আই থিঙ্ক আই লাভ আই লাভ ইউ টু। বৃষ্টি, এ বসন্ত সাক্ষী রেখেছে তুই শুধু আমার। আর তুই? আমি তো চিরকালে, মরে গেলেও তোর থেকে কেউ আমাকে আলাদা করতে পারবে না। আমি করবো আকাশ, তোকে আর ওকেও আজীবনের মতো। কি সুন্দর একটা দিন, খুব ভালো লাগছে এখানে এসে। এটা আমার বড্ড প্রিয় জায়গা, কিন্তু একটাই অভাব, শুধু আমার আকাশে। তাকে যেন মিস করছি, অভিষেক মিস করছি। অভিষেক কেটা? অভিষেক, অভিষেক বলো, আমি চলে এসেছি। বস বস, বল কেমন যাচ্ছে তোর আজকে দিনটা? ভালো গেছে। শোন, আমি না একটা প্ল্যান করেছি। আকাশকে আমি ভালোবাসি বহুদিন ধরে, বেশি জানিস, কিন্তু আকাশের একটা নতুন গার্লফ্রেন্ড হয়েছে, বৃষ্টি। সেটা জানার পর না আমার না খুব খারাপ লাগছে। তুই ভালো করে জানতিস আমি একমাত্র জীবনে ওকেই ভালোবেসেছি, আর সে ও আমাকেও ভালোবাসলো না, ওকে না বৃষ্টিকে ভালোবাসলো। এটা কি আমি কিভাবে মানতে পারি বলতো? এখন একটাই উপায়, বৃষ্টিকে সরিয়ে দেওয়া। তো কি করে যায় একটু প্ল্যান কিছুটা বলতো আমাকে। আমি ভাবছি হয় কি ওকে বিষ খাইয়ে দিব, নয়তো ওকে কিডন্যাপিং করে নেব, নয়তো বা সারা জীবনের মতো এই পৃথিবী থেকে সরিয়ে দিব। অভিষেক, এই যুদ্ধে তুই আমার পাশে থাকবি তো? হ্যাঁ মায়া, তোমার সাথে আমি সবসময় তোমার পাশে আছি। থ্যাংক ইউ। কিন্তু মায়া, আমি তো তোমাকে ভালোবাসি। হ্যাঁ, কিছু বললি? সেটাই, চল ঘুরে আসি এদিকে। ওই রক্তাক্ত বসন্ত, প্রেমের বেশে মৃত্যু নামে বিষাদ অফুরন্ত। এই রক্তাক্ত বসন্ত। আকাশ আর বৃষ্টি সুন্দর একে অপরের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। ওদেরকে আজকে অপহরণ করতে হবে। তুই পারবি তো? হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই পারবো। থ্যাংক ইউ। কি হলো তোমার? আর সব দিকে এটাই তো চেয়েছিলাম, বৃষ্টিকে সরাতে। থ্যাংক ইউ অভিষেক, তুই সেটা পেরেছিস। মুকুল ঝরার শব্দে কেন কান্নার সুর বাজে, ভালোবাসার ছদ্মবেশে খুনি বসন্ত সাজে। লাগিয়ে দিলাম। অভিষেক, এবার আমাদের একটা ভালো ঘর খুঁজতে হবে, বুঝলি তো? যেখানে আমরা ওই আকাশ আর বৃষ্টিকে এখানে এনে কোথাও রাখতে পারবো। ওদেরকে অপহরণ করা হয়েছে, এখন তো আপাতত আমার ঘরে রাখছি, বেশিক্ষণ ওকে আমার ঘরে রাখা যাবে না, কোথাও খুঁজতে হবে জায়গা। হ্যাঁ, তো এখানে একটা বিশাল বড় জঙ্গল আছে, তুই চিনিস কি না? এখানেই ভালো হবে ওদেরকে কিডন্যাপ করে রাখাটা ভালো হবে। হ্যাঁ চল, ঘরটা খুঁজি। ইস, উফ বাবারে, ওঠো, হোঁচট খেয়ে গেছি, আর পা ছিঁড়ে গেছে পুরো। ওঠার চেষ্টা করো। ইস,
তুই সকাল থেকে খাসনি কেন? তুমিও তো খাওনি সকাল থেকে। তো আমি না খেলে কি তুই খাবি না তাই বলে? না, তুমি যতক্ষণ খাবে না আমি খাবো না। ঠিক আছে চো, আপাতত ঘরটাতে খুঁজি। হ্যাঁ চলো খুঁজি। অভিষেক, ওদিকে একটা ঘর দেখা যাচ্ছে মনে হচ্ছে না? হ্যাঁ দেখা যাচ্ছে তো। যত ঘরে দেখি কি আছে। চলো দেখা যাক। ইস, কি ছায়াটা। মায়া তুই কাকে দেখছিস? কে ওখানে? কে? আমি কায়া, তোর সহযোগিনী। সহযোগিনী মানে? তুই যে কাজটা করতে চলেছিস সেখানে আমি তোর পাশে আছি। তুই সব জানিস? হ্যাঁ, আমি জানবো না তো আর কে জানবে মায়া? আমি তোর আকাশকে ফিরিয়ে দিব তোর কাছে। অভিষেক, শুনলি অভিষেক? কায়া, ভূত কায়া পেয়ে গেছি। ও আমার আকাশকে ফিরিয়ে দিবে। আমার শেষ আশা তুই। আমার সাথ দিবি তো? হ্যাঁ। কেন আকাশ? আমি কি কম সুন্দরী? আমি তোকে কত বছর ধরে ভালোবেসেছি, আর তুই এই মেয়েটার জন্য আমাকে নিজে ঠললি। মায়া, ভালোবাসা এভাবে হয় না, আমাদের ছেড়ে দে। তোদের ছেড়ে দেবো, সত্যি সত্যি ছেড়ে দেবো। এই দুনিয়া থেকে ছেড়ে দেবো। তোরা মরবি, কিন্তু তোদের লাশ কেউ খুঁজে পাবে না। তোদের এই লাশ আমি এই মাটিতেই পুঁতে রাখবো। না আকাশ, আমি তোকে মারতে চাইনি, আমি শুধু একে সরাতে চেয়েছিলাম। অঞ্জলি রে, আমার মেয়েটা কি আর কোনোদিন ফিরে আসবে না? আজ সকালে ওর জন্য পায়েস রেঁধেছিলাম। ও বলেছিল আমাকে সারপ্রাইজ দিবে। এই কি সেই সারপ্রাইজ? ভগবান আমার কোল এভাবে খালি করে দিল। মাসিমা, আপনি শান্ত হন, পুলিশ খুঁজছে। না রে, মা হয়ে বুঝতে পারছি ওর শরীরটা যেন ঠান্ডা হয়ে গেছে। মনে হচ্ছে কোথায় যেন ডাকছে আমাকে। আকাশ ছেলেটা তো ভালো ছিল, ওরা তো কারো ক্ষতি করেনি, ওকেও কেউ ছাড়লো না। ওরা তো শুধু ভালোবাসতে চেয়েছিল। এই বসন্তের বাতাসটা যেন আমার মেয়ের কান্নার গন্ধ নিয়ে আসছে। যে হাতে ছিল মাধবীলতা সে হাত আজ শূন্য, অকাল ঝড়ে ধুলোয় মেশে স্বপ্নগুলো চূর্ণ। বসন্তেরই আগুন লেগে পুড়ছে চেনা ঘর, বুকের ভেতর বসত করে ভীষণ এক পাথর। এক্সকিউজ মি, আমি কি আপনার পাশে বসতে পারি? হ্যাঁ হ্যাঁ, বসুন না। ভালো আছেন আপনি? হ্যাঁ, আমি ভালো আছি। আপনি? এই তো চলে যাচ্ছে। একটি কথা বলতে পারি? হ্যাঁ অবশ্যই বলুন। বিশ্বাস করুন অনির্বাণবাবু, আমি যখনই রাতে ঘুমাই আমার মনে হয় আমার গলায় একটা ছুরি চালাচ্ছে, আর একটা নাম মাথায় ঘোরে। নামটি মনে হয় আকাশ। আপনিও? আমি রাতে স্বপ্ন দেখি একটি মেয়ে রক্তমাখা জামা পরে এসে আমার নাম ডাকছে। নামটা হয়তো বৃষ্টি। আমরা কি পাগল হয়ে যাচ্ছি? আমার মা অহনার বাবা চন্দন ভাবে আমি মেন্টাল পেশেন্ট। না সোহিনী, এটা মেন্টাল প্রবলেম, আমাদের আগের জন্মের অসম্পূর্ণ গল্প। না, চাটা নাও। হ্যাঁ রাখো। মা, মা, বাঁচাও! কি হলো? চন্দন, আমি আর এগুলো সইতে পারছি না। দিনে দিনে আমাদের মেয়েটা কেমন হয়ে যাচ্ছে। আমি জানি অহনা, ডাক্তাররা বলছে এটা একটা ট্রমা। ও মাঝে মাঝে আমাদের দিকে তাকিয়ে এমন হাবভাব করে যেন ওই আমাদের চিনতেই পারে না।
ওকে মা না বলে বনলতা মা বলে ডাকো। চন্দন, আমরা কি আমাদের মেয়েকে হারিয়ে ফেলছি? আমি আমাদের মেয়েকে ফিরে পেতে চাই। কোনো অতীত, কোনো স্মৃতি যেন আমার কোল খালি না করে। ভয় পেও না, আমি ওর উপর কোনো অশুভ শক্তি ফেলতে দেবো না। আমি ওই অশুভ শক্তিকে আমার বুকের রক্ত দিয়েও আমি ওকে বাঁচানোর চেষ্টা করব। একজন বাবা তার মেয়ের জন্য জমের সাথেও লড়তে পারে। কায়া, কায়া রে, কোথায় তুই রে কায়া? আয় রে কায়া, আয়, প্রকট হ কায়া। মায়া, তুই আজ আগুনের শিখা কাঁদছি কেন? তুই কি ভয় পাচ্ছিস? মায়া ভয় পেতে জানে না কায়া। আমি শুধু অপেক্ষা করছি। 20 বছর ধরে এই আগুনের শিখায় ওদের নাম পুড়িয়েছি। আজ আমার বুকের ভেতরটা কেমন জানি করছে। তোর বুকের ভেতরটা করছে কারণ তোর আকাশ আবার ফিরে এসেছে। কিন্তু সে একা আসেনি, সে তার বৃষ্টিকে নিয়ে এসেছে। পলাশ বনে আবার প্রেমে হাওয়া বলছে। চুপ কর, চুপ কর মায়া, এটা হতে পারে না। আমি আকাশকে নিজ হাতে খুন করেছি যাতে ও অন্য কারো হতে না পারে। আমি ওর রক্ত নিজে পান করেছি যাতে ও আমার শরীরের ভিতর মিশে থাকে। কিন্তু তুই তো শরীরটাকে মেরেছিলি, আত্মাকে তো মারিসনি। দেখ মায়া, আয়নার দিকে তাকা। নতুন নাম, নতুন শরীর, কিন্তু সেই আবার একই পুরনো প্রেম। তোর 20 বছর নাকি তোর 20 বছর সাধনা এইভাবে মিথ্যা যাবে মায়া? বল মায়া, কিছু বল। এটা হতে পারে না কায়া। আমি ওদের শরীর খুঁজে পেতে দেইনি। আমি ওদের হাড় গোড় সব এই অশুভ মাটিতে পুঁতে রেখেছিলাম। কায়া, তুই আমাকে কোথায় দিয়েছিলি? তুই ওদের ফিরে আসতে দিবি না? আমি আটকে রেখেছিলাম মায়া, কিন্তু আমার অন্ধকারের শক্তি ওদের প্রেমের শক্তির চেয়ে খুবই কম। ওরা ওদিকে চিনে ফেলেছে মায়া, ওদের চিনে ফেলেছে। ওই ডিটেকটিভ রুদ্র আর ওই বৃষ্টি বন্ধু এখন একজোট হয়েছে। ওরা তো কর্যায় কড়া নাড়তে আসছে মায়া, কড়া নাড়তে আসছে। আসুক, সবাই আসুক। 20 বছর আগে আমি শুধু ওর প্রেমিকা ছিলাম, এখন আমি ডাইনি, আমি অশুভ শক্তি রানী। মায়া, তোর কালা যদি আমাকে দে। এখন আমি শুধু ওদের মারতে নয়, ওদের আত্মাগুলোকে বদলি করতে চাই। এটা তোকে চরম মূল্য দিতে হবে মায়া। তুই যে রক্ত দিতে প্রস্তুত। এই নে রক্ত। আকাশকে পাওয়ার জন্য আমি নরকে যেতেও রাজি। আকাশ যদি আমার না হয় তাহলে এই পৃথিবীতে আর কোনো প্রেম পূর্ণতা পাবে না। তবে তাই হোক, আজ জঙ্গল জাগবে, মৃত্যুরা কথা বলবে, আর রক্তাক্ত বসন্তের শেষ খেলা শুরু হবে। রুদ্রবাবু, আর কতদিন শুধু এই ফাইলটা নিয়ে নাড়াচাড়া করবে? 20টা বছর, 20টা বসন্ত চলে গেল, কিন্তু আমার বান্ধবী বৃষ্টির এখনো কোনো খোঁজ নেই। বড়লতা মাসিমা তো আত্মহারা হয়ে গেলেন। আপনি শান্ত হয়ে বসুন। অপরাধী বাঘের মতো লুকিয়ে থাকতে পারে, কিন্তু সময়ের থাবা থেকে কেউ বেঁচে ফিরতে পারে না। আমি আজ থেকে 20 বছর আগে যখন এই কেসটি নিয়েছিলাম তখন আমি নতুন ছিলাম, কিন্তু এখন আমি জানি কিছু রহস্যের সমাধান শুধু ফাইল দেখে হয় না। তাহলে আপনিও কি গ্রামের এই রটনা বলে বিশ্বাস করতে শুরু করেছেন? লোকে বলে মায়া নাকি ডাইনি হয়ে গেছে, জঙ্গল পাহারা দিচ্ছে। তবে আমি এই কুসংস্কারে বিশ্বাস করি না। আমি জানি এই খুনটি মায়াই করেছে। তবে সে একা না করলেও ওই অভিষেককে দিয়ে কাজটি করিয়েছে।
কুসংস্কার আর অলৌকিকতার মাঝে একটি সূক্ষ্ম রেখা থাকে। আমি গত 1 মাস ধরে জঙ্গলে আশেপাশে ঘুরেছি। অদ্ভুত ব্যাপার এই যে গত 20 বছর ধরে ওই জঙ্গলে কোনো পাখি ডাকেনি, নতুন গাছ জন্মায়নি। আর সময় যেন মনে হয় সেখানে থমকে দাঁড়িয়ে আছে। আর মায়া, সে এখন আর মানুষ নেই, সে এক অদ্ভুত শক্তির পুতুল। বৃষ্টি খুব ভয় পেত অন্ধকারে। ও আকাশকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতো না। মায়াকে এতই নিষ্ঠুর, সে তাদের শরীরে মাটিও দিতে দেয়নি। রুদ্রবাবু, আমি কাল অনির্বাণ আর সোহিনীকে দেখেছি। তাদের চোখের ভাষা যেন একদম আকাশ আর বৃষ্টির মতো। তবে এটা কি কোনো কাকতালীয় ব্যাপার? না অঞ্জলি, পৃথিবীতে কোনো কিছু কাকতালীয় নয়। 20 বছর আগে মায়া তাদের শরীর ধ্বংস করেছিল, কিন্তু তাদের অসম্পূর্ণ তৃষ্ণা আবার ফিরে এসেছে। আপনি কি লক্ষ্য করেছেন সোহিনীর গলায় একটি কালচে দাগ আছে? আমার মতে সেখানে শেষবার বৃষ্টিকে আঘাত করা হয়েছিল, আমি সন্দেহ করি। তবে আপনি কি বলতে চাইছেন? ওরা কি আবার বিপদে? তবে মায়া কি ওদের আবার টার্গেট করেছে? করবে না, অলরেডি শুরু করে দিয়েছে। মায়া বুঝতে পেরেছে যে আকাশ ফিরে এসেছে। এবার সে তাদের শুধু খুনই করবে না, তাদের আত্মাকে বন্দি করবে। আর আমার ইনস্টিংক্ট বলছে যে তাদের সমাধি ওই জঙ্গলেই আছে, যেখানে কেউ এখনো পৌঁছতে পারেনি। বলুন, আমি আর অপেক্ষা করব না। মায়াকে আমি নিজে হাতে শেষ করব। আমি আমার বন্ধুর শেষ আর্তনাদ আজও তো কালে শুনতে পাই। চলুন অঞ্জলি, তৈরি হন। এই লড়াইটা শুধু পুলিশের নয়, এটি অন্ধকার এবং আলোর লড়াই। এই বসন্তে পলাশগুলো লাল হবে ঠিকই, কিন্তু সেটা রক্তের জন্য নয়, দীর্ঘ প্রতীক্ষিত প্রতিশোধের জন্য। ড্রাইভার, গাড়ি স্টার্ট দিন। দূর পাগলি, এত ভয় পাস না। দেখছিস না কত সুন্দর বসন্তের বিকেল, কত সুন্দর পলাশ ফুল ফুটেছে। কোনো ভয় নেই, আমি আছি তো। দেখ অভিষেক, ওরা আবার মিলিত হওয়ার চেষ্টা করছে। এবার আমি ওদের ছাড়বো না। এক্ষুনি যা, তুই এক্ষুনি যা, অপহরণ কর। হ্যাঁ ম্যাম, আমি এখনই যাচ্ছি। তাড়াতাড়ি। কি করছো? কে তুমি? দেখুন তো অঞ্জলি, কে এসেছে। সোহিনী আর অনির্বাণ এখনো কলেজ থেকে ফেরেনি, রাস্তায় ওদের ব্যাগ পড়ে আছে। ব্যাগ পড়ে আছে মানে? তাদের জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে। অঞ্জলি, মায়ের আস্তানার দিকে চলো। আমার সন্দেহ মনে ঠিক হতে চলেছে। এই বসন্ত মানে আবার তার শিকার খুঁজছে। 20 বছর আগে মায়ের বাড়ির নকশায় একটি গোপন কুঠিরির কথা বলা আছে, যার খোঁজ পুলিশ এখনো পায়নি। কিন্তু এই আকাশ নামের লোকটি মায়ার বাবার পুরনো ড্রাইভারের ছেলে, যে মায়ার প্রেমে পাগল হয়ে মায়ের এইসব অপরাধে তার সাথ দিচ্ছে। রুদ্রদা, দেরি করবেন না। আমার মনে হচ্ছে ওরা সেই পুরোনো বাংলাতেই আছে। আজই তো সেই দিন যেদিন আকাশ আর বৃষ্টিকে মারা হয়েছিল। দেখ কায়া, দেখ, ঠিক 20 বছর পর এই বসন্তেই ওরা ফিরে এসেছে। আকাশ আর বৃষ্টি ভেবেছিল পুনর্জন্ম নিলেই আমি তোদের ছেড়ে দেব। আমার তান্ত্রিক শক্তি আমার সব বলে দিয়েছে। আজ এই রক্তাক্ত বসন্তের শেষ খেলা আমিই খেলবো। মায়া, সাবধান, আজ কিন্তু বাতাস অন্য কথা বলছে। এবার ওরা একা নয়, ওদের সাথে ওদের অতৃপ্ত আত্মা আর 20 বছরে জমানো রাগ, ঘৃণা আছে। তুই শেষ হয়ে যাবি মায়া, শেষ হয়ে যাবি। চুপ কর, আকাশ আমারই ছিল, আমারই থাকবে। অভিষেক, শোন, আজ যেন একটাও হাড় আস্ত না থাকে। এদের রক্ত দিয়ে এই পলাশতলা রাঙিয়ে দে। আকাশ, আমার আকাশ। মায়া, অনেক হয়েছে। আগের জন্মে তুই আমাদের প্রেমকে ধ্বংস করে দিয়েছিলিস, কিন্তু এই জন্মে আর আমি সেটা করতে দেবো না। আর হবে না এটা। তোর বসন্তের রং তো রক্ত মায়া। আকাশের নামে শুধু ধ্বংস করতে জানিস, কিন্তু মনে রাখিস, যে বৃষ্টিকে তুই এই 20 বছর আগে পুড়িয়ে মারতে চেয়েছিলিস,
সেই বৃষ্টির ছাই থেকে আজ আমি সোহিনী হয়ে জন্ম নিয়েছি। হাত উপরে করো মায়া। 20 বছর ধরে পুলিশ যাকে খুঁজে পায়নি, আজ আমি তাকে খুঁজে পেয়েছি। এই, ছাড়ো ওকে। সব ছাড়ো তুমি মায়াকে। সব অভিষেক, মায়া, তুই আমার প্রিয় বন্ধু আকাশ আর বৃষ্টিকে মেরে দিলি। আজ 20টা বছর ধরে তোকে খুঁজছি। এই রক্তাক্ত বসন্ত নিয়ে আজ তোর পাপের ঘোড়া পূর্ণ হলো। আরে ডিটেকটিভ সাহেব, পুরো বিগ্রেড নিয়ে এসেছেন দেখছি, কিন্তু বড্ড দেরি করে ফেললেন। আজ এই বসন্ত রক্ত ছাড়া শেষ হবে না। আকাশ আর বৃষ্টির দেহ লুকিয়ে রাখলে কেউ জানতে পারবে না। আমি তোর সব গোপন ডায়েরি আজ উদ্ধার করেছি। আমি বৃষ্টির প্রিয় বন্ধু হয়ে আজ তোর শয়তানি শেষ করবই। মায়া, তুই আমার বৃষ্টির শেষ জামাটা পর্যন্ত ফেরত দিসনি। তোর বিচার দেখে আমি তবেই এখান থেকে যাব। আচ্ছা তাই, তোকে সব করে এখান থেকে বের করবো। ডিটেকটিভ রুদ্র, তোর আজকেই শেষ দিন। এই, ছাড়ো ওকে। একই একই আকাশ, লোকে আমাকে পাগল বলে, খুনি বলে, সাইকো বলে, কিন্তু কেউ দেখলো না এই মায়া তোকে কতটা ভালোবেসেছিল। ওই বৃষ্টি তোকে শুধু ভালোই বেসেছে, কিন্তু আমি তোকে আরাধনা করেছি। কেন কেন আমাকে একটা সুযোগও দিলি না আকাশ? আমি তোকে পাগলের মতো ভালোবাসি। কি এখন দাঁড়িয়ে? মায়া, জোর করে কিছু হয় না, ভালোবাসা জোর করে পাওয়া যায় না। যেভাবে তুই আমাদের উপর জোর জুলুম করছিস, এটা তুই অন্যায় করছিস, এর ফল তোকে ভোগ করতেই হবে। আকাশ, আমি তোকে নিজে করে পেতে দিয়েছিলাম আকাশ, তাই তো তোদের দুজনকে মেরে আমি এই পলাশ গাছের নিচে তোদের পুঁতে রেখেছিলাম, যাতে প্রতি বছর বসন্তে তোরা আমার চোখের সামনে রক্ত পলাশ হয়ে ফুটে উঠিস। কিন্তু তুই ফিরে এসেও তো সেই ওর হাতটাই ধরলি। একতরফা ভালোবাসা খুব পবিত্র, তাই না রুদ্রবাবু? আপনারা তো ডায়েরিতে অপরাধ খোঁজেন, কিন্তু এই একতরফা ভালোবাসা এই মায়াকে কতটা পুড়ে পুড়ে খায় তা আপনারা কেউ দেখতে পারলেন না। যখন তুই ওর চুলে হাত বাড়াতিস, আমার মনে হতো আমার বুকে কেউ অ্যাসিড ছিটাচ্ছে। আকাশ, আমি তোকে পাওয়ার জন্য আয়নার সামনে দাঁড়িয়ে নিজের রক্ত দিয়ে তোর নাম লিখতাম। লোকে আমাকে পাগল বলে, সাইকো বলে, খুনি বলে, কিন্তু কেউ দেখলো না এই একতরফা ভালোবাসা মানুষকে কতটা ভেতর থেকে মেরে ফেলতে পারে। সে বাঁচতেও পারে না, আবার মরতেও পারে না। আমি তোর শত্রু ছিলাম না আকাশ, আমি বৃষ্টিরও শত্রু ছিলাম না। আমি ছিলাম তোর এই অবহেলার শত্রু, তোর এই অবজ্ঞার শত্রু। তুই আমাকে খুনি হতে বাধ্য করেছিস আকাশ, তুই আমাকে খুনি বানিয়েছিস। আমি খুনি হতে চাইনি আকাশ। আজ এই বসন্তটা তোর না, বৃষ্টির না, শুধু আমার একার রক্তের, কষ্টের, একাকিত্বের বসন্ত হয়ে বেঁচে রইবে। আকাশ, তুই তো এই জন্মে আমার হলি না আকাশ, কিন্তু আমি পরজন্মে শুধু তোকেই চাই। আমি চললাম আকাশ, তাতে যদি তুই ভালো থাকিস, সুখে থাকিস, তুই থাক আকাশ। আমি চললাম আকাশ। মায়া, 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 তুই তো আকাশের জন্য পাগল ছিলি, আর আমি তোর সেই পাগলামির প্রেমে পড়েছিলাম। তুই যখন বৃষ্টির জন্য প্ল্যান করতিস, তখন আমি জানতাম তুই ভুল করছিস, তবুও আমি তোর সঙ্গ দিয়েছিলাম। তুই তো শুধু আকাশকে চেয়েছিলিস, আর আমি শুধু তোকে। কোকিল ডাকা নিঝুম রাতে অশুভ এক ছায়া, কুকু সুরে ডাকছে মরণ ছিন্ন করে মায়া। দক্ষিণা ওই বাতাস যেন তপ্ত কোনো শ্বাস, রক্তচোষা বসন্ত আজ করছে সর্বনাশ। হবে লড়াই, হবে প্রলয়, ঝরবে চৈত্র মাস, বসন্তেরই শুকনো পাতায় ঢাকা পড়বে লাশ। এই রক্তাক্ত বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে। পূর্ণতা দিলাম মায়া, দেখ
কারোরই ভালোবাসা পূর্ণতা পেল না। তুই আকাশের হতে পারলি না, আর আমি তোকে সিঁদুর পরেও নিজের আপন করে নিতে পারলাম না। আমাদের এই ভালোবাসা রক্তাক্ত বসন্তের মাটিতে মিশে গেছে। রুদ্রবাবু, নিয়ে যান আমাকে। মায়া ছাড়া কোনো পৃথিবীর আলোয় আমার সহ্য হয় না। চলো বিদায়। কে ওখানে? ওটা কার ছায়া? আমি কায়া। মায়া আমার শত্রু ছিল না, ছিলাম আমি ওর আয়না, যে ওই আয়নার দেখতে পেত না কোনোদিনও। আমিও ওর মতো ছিলাম। আমাকেও আমার প্রেমিক ভালোবাসতো না, অবহেলা করতো। করেছিলাম তোকে, কেন করলি তুই আমার সাথে এটা? কেন করলি? কেন করলি? তোকে এত ভালোবেসেছিল, কেন করলি তুই আমার সাথে এটা? কেন কেন করলি? কায়া, আমার দ্বারা হচ্ছে না, আমি পারছি না, আমার উপর দয়া কর। কেন আমার দ্বারা হচ্ছে না, আমি পারছি না, আমার উপর দয়া কর। কেন যাস না? আমি গেলাম সায়ন, কিন্তু এরকম আর আমি চাইবো না কারোর সাথে হোক। গুড বাই সায়ন। হবে লড়াই, হবে প্রলয়, ঝরবে চৈত্র মাস, বসন্তেরই শুকনো পাতায় ঢাকা পড়বে লাশ। তাই আমি নিজের গলায় দড়ি দিয়েছিলাম, কিন্তু তাও শান্তি পাইনি। আমি চেয়েছিলাম আমি যদি না পাই, আমি মায়াকে দিয়ে ছাড়বো, মায়া নিজের ভালোবাসা পেয়ে ছাড়বে। তাতে এই পৃথিবী রক্তে মিশে যাক, আমার কোনো যায় আসে না, কারণ আমি ঘৃণা ছাড়া কিছু শিখিনি। কায়া, তুই মায়াকে সাহায্য করিসনি, তুই ওর মনের অন্ধকারের সুযোগ নিয়েছিস, তুই ওকে ভালোবাসা দিসনি, দিয়েছিস বিনাশের পথ। হয়তো তাই। মায়া আমার শুধু বন্ধু ছিল না, আমি ভেবেছিলাম ও আর আমি দুজন মিলে এই নিষ্ঠুর পৃথিবীকে বুঝিয়ে দিব একতরফা ভালোবাসা কি হয়। কিন্তু বুঝতে পারলাম রক্ত ঝরিয়েও কোনোদিনও মানুষকে বোঝানো যাবে না যে একতরফা ভালোবাসার শক্তি কি। মায়া মরল, আকাশ বৃষ্টি শান্তি পেল নিজেদের ভালোবাসে, কিন্তু আমার কি হবে? আমি তো সেই একই অন্ধকারে পড়ে থাকলাম। কায়া, প্রতিশোধের আগুনে তুই অনেক জ্বালিয়েছিস, এবার নিজেকে মুক্তি দে। ঘৃণা ছেড়ে আলোর দিকে তাকা। জানেন রুদ্রবাবু, আপনারা তো ওকে অনেক খুনি ভেবেছেন, কিন্তু ছোটবেলা থেকে ও যে কতটা একা ছিল। অনাথ আশ্রমের 4 দেওয়ালের ঘেরায় তাকে তার বাবা মা ছেড়ে গিয়েছিল, নাকি তার বাবা মা মারা গিয়েছিল, সে আজও জানে না। সে শুধু চায় তাকে কেউ আপন বলে বলুক যে মায়া, আমি শুধু তোর। একদম ঠিক বলেছেন অভিষেক। মায়া যখন আকাশকে নিজের হাতে মারল, ও তো আসলে নিজেকেই মেরে ফেলেছিল। সেই রাত ও তখন বদ্ধ পাগল হয়ে এই গুদাম ঘরে একা পড়ে থাকতো। বৃষ্টির রাতে যখন ওই ভয় কাঁপতো আর চিৎকার করে আকাশকে ডাকতো, তখন তোরা কেউ ছিলিস না। তখন আমি ছিলাম ওর পাশে। আমি জানি একা থাকার যন্ত্রণা কি। আমি দেখেছি মায়া দিনের পর দিন না খেয়ে একটা পুরনো রুমাল বুকে জড়িয়ে থাকতো। ও যখন উন্মাদের মতো নিজের চুল ছিঁড়ত, আমি তখন ওর মাথায় হাত বুলিয়ে দিতাম। আমি ওর কানে ফিসফিস করে বলতাম, মায়া কাঁদিস না, আকাশ ফিরবে। আমি ওকে খুনের মন্ত্র দিয়েছিলাম ঠিকই, কিন্তু ওর এই পাগলামো হওয়ার দিনগুলোতে আমি ছিলাম ও একমাত্র বন্ধু হয়ে। ও তো শুধু একটু ভালোবাসা পেতে চেয়েছিল অভিষেক, কিন্তু এই পৃথিবী ওকে শুধু অবহেলাই দিয়ে গেল। অভিষেক, তুই তো ওকে পূর্ণতা দিতে চেয়েছিলিস, কিন্তু ওর আত্মা তো
সে ওই আকাশের সাথেই চলে গেছে। এই রক্তাক্ত বসন্ত মায়ার কোনো নতুন ঋতু ছিল না, এটা ছিল ওর সারা জীবনের জন্মানো কান্নার বহিঃপ্রকাশ। এ কি করলি মায়া? এই রক্ত দেখার জন্যেই কি তুই আমাদের মেরেছিলি? দেখ, আজ তোর হাতেই তোর চিঠি রাঙা হলো, কিন্তু যার জন্য তুই সব হারালি সেই আকাশ তো আজও আমার। তুই জেদ আর ভালোবাসার তফাৎটা বুঝলি না রে মায়া। মা, অঞ্জলি, আমাদের জন্য আর চোখের জল ফেলিস না। মায়ার এই মৃত্যু আমাদের দীর্ঘ বছরের বন্দিশালা থেকে মুক্তি দিয়েছিল। মায়ার ঘৃণা আমাদের ছায়া বানিয়ে রেখেছিল। আজ এর নিজের রক্তেই আমাদের আলোর পথ দেখালো। মায়া, পরজন্মে যদি ত্যাগ চেয়ে তবে ভালোবাসাটা ঠিক মতো শিখিস। কাউকে জোর করে পাওয়া মানে চিরকালের মতো হারিয়ে ফেলা। আজ আমরা মুক্ত, কিন্তু তুই আর অভিষেক তো রয়ে গেলি একতরফা প্রেমের অন্ধকার কারাগারে। বৃষ্টি, মা আমার, তুই এসেছিস? তোকে কতদিন দেখিনি। আমি তো জানতাম আমার মেয়ে আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। আমার জন্য আর কেঁদো না, আমি তো যেতে চাইনি, আমাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু দেখো আমাদের ভালোবাসা আমাদের ফিরিয়ে এনেছে। মা, তুই আমাকে ছেড়ে যাস না। এই সন্তান হারা মাটাকে আর একা করে যাস না। মা হয়ে সন্তানকে হারানো কতটা কষ্টের আজ আমি বুঝলাম, কতটা যন্ত্রণার, কতটা শান্তির হতে পারে। আমাদের সময় শেষ মা। অনির্বাণের চোখে তুমি আকাশকে পাবে আর সোহিনীর হাসিতে আমাকে। আমরা কোথাও যাইনি মা, আমরা এই বসন্তেই মিশে থাকবো। আর কোনো রক্ত ঝরবে না, এবার শুধু পলাশ রাঙা হাসি থাকবে। অভিশপ্ত বসন্ত আজ শেষ হলো মা, আমাদের শান্তিতে ঘুমাতে দাও। কোথায় গেলি বৃষ্টি? কোথায় গেলি মারে আমার? কোথায় গেলি? কোথায় গেলি? যাস না রে মা আমাকে ছেড়ে, কোথাও যাস না তুই। কোথায় গেলি? কোথায় গেলি তুই মা? বৃষ্টি, চলো বৃষ্টি, ভোরের আলো ফুটতে চলল। আমাদের যাওয়ার সময় হয়েছে। বসন্তের এই আকাশ আজ আমাদের ডাকছে। ফাগুন মানেই শিমুল নয়, ফাগুন মানেই ক্ষত, রক্তে ভেজা বসন্ত এই বইছে অবিরত। মায়া, তুমি ছেড়ে চলে গেলে। মায়া, আজ এই রক্ত আমার গলার দড়িকে আলগা করে দিল। মায়া চলে গেল, আকাশ বৃষ্টিও চলে গেল। আমি এই অন্ধকারে একা থেকে কি করব? মায়া, আমি তোর কাছে আসছি, ওখানে আমি তোকে দেখে রাখবো। মায়া, আসছি আমি তোর কাছে। এই রক্তাক্ত বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে বিষাদ ফুরন্ত। এই রক্তাক্ত বসন্ত। মরণ দোলর উৎসবে আজ কে হবে কার শেষ? রক্তাক্ত এই বসন্তে রয় একলা প্রেমের রেশ। ও এই রক্তাক্ত বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে বিষাদ ফুরন্ত। এই রক্তাক্ত বসন্ত। শুভ সন্ধ্যা। আজকে এক রাষ্ট্রীয় সমারোহ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমরা ডিটেকটিভ রুদ্র এবং অঞ্জলিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজ থেকে 20 বছর আগে আকাশে বৃষ্টি নামে দুই প্রাণ হারিয়ে গিয়েছিল। আইন, পুলিশ, প্রশাসন যখন হাল ছেড়ে দিয়েছিল, তখন দুজন মানুষ হাল ছাড়েনি, ডিটেকটিভ রুদ্র এবং বৃষ্টির বাল্যবন্ধু অঞ্জলি। আপনাদের এই যে প্রমাণ করে দিয়েছে অপরাধী পাতাল করে লুকালেও সত্যি একদিন সামনে আসবে। 20 বছরের ধুলো জমা ফাইল থেকে আপনারা শুধু সত্যকে বের করায়নি, সমাজের আইন, অপর মানুষের
ফিরিয়ে এনেছিল। ধন্যবাদ স্যার, সকল দর্শকবৃন্দকে ধন্যবাদ। তবে এই পুরস্কারটি আমার একার নয়। এই 20 বছরে আমি অনেকবার এই ফাইলটি বন্ধ করে দিতে চেয়েছিলাম, কিন্তু অঞ্জলির বিশ্বাস আর এই অতৃপ্ত আত্মগুলির আরতি আমাকে থামতে দেয়নি। এই সম্মান আসলে সেই সত্যের জয় যা 20 বছর ধরে মাটি নিচে চাপা পড়ে থাকার পরে মরে যায়। যখন 20 বছর আগে লড়াই শুরু করেছিলাম, তখন অনেকে আমাকে পাগল বলেছিল। তারা বলেছিল যারা হারিয়ে গেছে তারা আর ফিরবে না। আজ আমি বলতে চাই, অপরাধী কোনো না কোনো ভুল করে, আর সেই একটা ভুল থাকতে গেলে ধৈর্য লাগে। আজ বৃষ্টি আর আকাশের আটটা মুক্তি পেয়েছে, এটাই আমার কাছে শ্রেষ্ঠ উপহার। এই সরকারি সম্মান অত্যন্ত প্রমাণ করল যে সত্যের জয় অনেক। বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে বিষাদ ফুরন্ত, এই রক্তাক্ত বসন্ত, ও এই রক্তাক্ত বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে বিষাদ ফুরন্ত, এই রক্তাক্ত বসন্ত, ও এই রক্তাক্ত বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে বিষাদ ফুরন্ত, এই রক্তাক্ত বসন্ত, ও এই রক্তাক্ত বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে বিষাদ ফুরন্ত, এই রক্তাক্ত বসন্ত। মা, বৃষ্টি, তুই এসেছিস মা? আমি তোমাকে ছেড়ে কোনোদিনও যাইনি, এরপরেও আর যাবো না। সোহিনীর মধ্যে দিয়েই তোমার কাছে চিরদিন বেঁচে থাকবো। বৃষ্টি, কোথায় গেলি মা? কোথায় গেলি তুই? শান্ত হন মাসিমা। এখন দেখালে কি আকাশ আর বৃষ্টির মৃত্যুটা যতটা যন্ত্রণাদায়ক ছিল রুদ্রদা, অভিষেক আর মায়ের শেষটা দেখে যেন বুকটা ফেটে যাচ্ছে। ঠিক বলেছেন অঞ্জলি। মায়া মেয়েটা ছোটবেলা থেকে অনাথ আশ্রমে বড় হয়েছে। ও কোনোদিনও কারোর কাছ থেকে ভালোবাসা পায়নি, তাই হয়তো আকাশকে পাবার নেশা ওর মরণ নেশা হয়ে উঠেছিল। কিন্তু ও তো ভিলেন হতে চায়নি, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে ও আজ ইতিহাসের একটি কালো অধ্যায়। আমার সন্তানদের যারা কেড়ে নিল তাদের আমি কোনো দিন ক্ষমা করতে পারি না, কিন্তু এই মেয়েটার একাকিত্ব আর অভিষেকের এই অন্ধ ভালোবাসা, উফ! মায়ার মরদেহে অভিষেকের মায়াকে সিঁদুর পরিয়ে দেওয়া, এ কেমন ভালোবাসা রে? ঘৃণা করব নাকি দুঃখ পাবো বুঝে উঠতে পারছি না। আজ এখানে বসে আমি একটা কথা খুব স্পষ্ট, আকাশ আর বৃষ্টি আজ নেই ঠিকই, কিন্তু তাদের সেই ভালোবাসা, সেই না বলা কথাগুলো আজ এই অনির্বাণ আর সোহিনীর চোখের ধারায় খেলা করছে। অহনা, আমরা কি পারি না এই অসম্পূর্ণ গল্পটাকে একটা সুন্দর পরিণতি দিতে? আমি জানি তুমি কি ভাবছো। মায়া অহংকার আর কায়ের অনুভূতি ছাড়া আকাশের বৃষ্টি বসন্তকে কেড়ে নিয়েছে,
কিন্তু ঈশ্বর আমাদের সোহিনী আর অনির্বাণকে মিলিয়ে দিয়ে প্রমাণ করেছে যে ভালোবাসা কোনোদিনও মরে না। আমার মেয়েটা ঘর বাঁধতে চেয়েছিল কিন্তু পারলো না। তোদের দেখে মনে হচ্ছে আমার বৃষ্টি যেন আজ নতুন করে সাজবে। আমার বন্ধুর আত্মা আজ মুক্তি সম্পূর্ণ হলো। এর থেকে বড় ট্রিবিউট আর কিছু হতে পারে না। ঠিক তাই। ডিটেকটিভ হিসেবে আমি এত বছর অপরাধী ধরেছি, কিন্তু আজ আমি মানুষ হয়ে ভালোবাসার জয় দেখলাম। এটাই আসল জাস্টিস। জানুয়ারি বা আজ থেকে ঠিক 20 বছর আগে সবকিছু শেষ হয়ে গিয়েছিল। এই রক্তের রং আর পলাশের রং সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। সোহিনী, আজ সেই রক্তাক্ত বসন্ত আর নেই। এই রক্তাক্ত বসন্ত ভালোবাসার বসন্তে পরিণত হয়েছে এবং সেই পলাশের লাল রং আজ আমাদের ভালোবাসাকে অটুট করে রেখেছে। মাঝে মাঝে মনে হয় আকাশের বৃষ্টি কি আমাদের মধ্যেই বেঁচে আছে? ওদের আদৌ ইচ্ছাগুলো আমরা পূরণ করতে পারছি? দেখলে বৃষ্টি, আমরা যে বসন্তকে রক্ত দিয়ে রাঙিয়েছিলাম না, সে বসন্ত আজ ভালোবাসার পূর্ণতা পেয়েছে। হ্যাঁ আকাশ, মায়ার সেই ঘৃণা আজ হেরে গেছে। আমাদের মৃত্যু বৃথা যায়নি। সোহিনী আর অনির্বাণের মধ্যে দিয়ে আমাদের প্রেম আজীবন বেঁচে থাকবে। বৃষ্টি, বসন্ত মানেই মিলন। সব বসন্ত ভালোবাসার হয় না। যেমন আমাদের বসন্ত রক্তাক্ত বসন্ত, আজ তা ভালোবাসার পূর্ণতা পেয়েছে। পলাশ ফুলের রঙে আজ লেগেছে কার রক্ত, বসন্তের এই মাতাল হাওয়ায় হৃদয় অতি শক্ত। ফাগুন আকাশ সিঁদুর রাঙা বিষাদ মাখা ঘ্রাণ, শিমুল তলায় লুটিয়ে পড়ে কারা হাজারি গান। এই রক্তাক্ত বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে, যে হাতে ছিল মাধবীলতা সে হাত আজ শূন্য। অকাল ঝড়ে ধুলোয় মেশে স্বপ্নগুলো চূর্ণ। বসন্তেরই আগুন লেগে পুড়ছে চেনা ঘর, বুকের ভেতর বসত করে ভীষণ এক পাথর। কোকিল ডাকা নিঝুম রাতে অশুভ এক ছায়া, কুকু সুরে ডাকছে মরণ ছিন্ন করে মায়া। দক্ষিণা ওই বাতাস যেন তপ্ত কোনো শ্বাস, রক্তচোষা বসন্ত আজ করছে সর্বনাশ। হবে লড়াই, হবে প্রলয়, ঝরবে চৈত্র মাস, বসন্তেরই শুকনো পাতায় ঢাকা পড়বে লাশ। শরীর তো মাটির সাথে মিশে যায়, কিন্তু সত্যিকারের প্রেম আমাদের সেই রক্তাক্ত গল্পটা আজ শেষ হলো। আর শুরু হলো এক নতুন ভালোবাসার কাব্য। ফাগুন মানেই শিমুল নয়, ফাগুন মানেই ক্ষত, রক্তে ভেজা বসন্ত এই বইছে অবিরত। এই রক্তাক্ত বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে বিষাদ ফুরন্ত। এই রক্তাক্ত বসন্ত। ও এই রক্তাক্ত বসন্ত প্রেমের বেশে মৃত্যু নামে বিষাদ ফুরন্ত।